অনেক দিন আগের কথা। পদ্মার পাড়ে বাস করত এক মাঝি, নাম তার রুদ্র। সারা জীবন নদীর বুক চিরেই কেটেছে তার দিনরাত। সে নদীকে ভালোবাসত, যেমন ভালোবাসা যায় মাকে, কখনো বা প্রেয়সীকে। নাও বেয়ে বেয়ে রুদ্র একা কথা বলত জলের সাথে। সে গান গাইত, জলে হাত ছুঁয়ে বলত, তুই আছিস বলেই আমি বাঁচি। এক বর্ষার রাতে যখন আকাশে বাজ পড়ে, নদী উঠে যায় খেয়ালহীন, তখন হঠাৎ রুদ্র দেখতে পায় জলের মধ্যে এক আলো ঝলমলে রূপ। সেই রূপ আস্তে আস্তে ভেসে ওঠে, চোখে নদীর মতোই গভীরতা, চুল তার কেশর মতো, আর কণ্ঠে যেন ঢেমের ঝঙ্কার। তুমি কে? রুদ্র জিজ্ঞেস করে বিস্ময়। আমি নদীর সন্তান, এক জলপরী, মিষ্টি হেসে উত্তর দেয় সে। আমি বহুদিন ধরে তোমার গান শুনি, তোমার নাওয়ের দোলা দেখে মন ভরে। প্রথমবারের মতো নদীর বুক কাঁপে অন্য রকম সুরে। জলপরী আর রুদ্রের দেখা হতে থাকে প্রতিদিন, ভোরবেলায় কিংবা পূর্ণিমার রাতে। তারা একে অপরকে শোনায় গল্প। রুদ্র বলে মাটির কথা, দুঃখ, কষ্ট, ভালোবাসা। জলপরী বলে গভীর সমুদ্রের রহস্য, ঢেউয়ের আবেগ। তাদের প্রেম ছিল অপূর্ণ হলেও অটুট, কারণ জলপরী পারে না ডাঙায় হাঁটতে, আর রুদ্র পারে না পানির নিচে নিঃশ্বাস নিতে। তবু প্রতিদিন তারা আসত সেই নির্দিষ্ট জায়গায়, নদীর মাঝখানে একটি পুরনো শাপলার পাশে। গ্রামের মানুষ বলত, মাঝির মন নাকি গেছে নদীতে। কেউ বিশ্বাস করত, কেউ হাসত। একদিন কালবৈশাখীর রাতে রুদ্র যাত্রা করল, শেষ যাত্রা। সে জানত সে আর ফিরবে না। তার বুক টানছিল নদী, ডাকছিল জলপরী। পরদিন সকালের আলোয় খালি নৌকাটা ভাসছিল মাঝ নদীতে। রুদ্র আর ছিল না। লোকেরা বলল সে নদীতে ডুবে গেছে, কিন্তু জলের নিচে, শাপলার পাশে, একজন মাঝি আর এক জলপরী, তারা এখন হাত ধরে সাঁতরে চলে যায় প্রেমের অগাধ স্রোতে। তাদের প্রেম কেউ থামাতে পারে না, কারণ এ প্রেম নদীর মতোই চিরন্তন।